বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি মোটামুটি। গরমেতে আর কি করব, মানে প্রচণ্ড গরম পড়েছে। আমি যাচ্ছিলাম বগুড়াতে পড়তে, তো এই দেখো ভাইনা এখন ওয়েট করছে ট্রেনের। তো ওই পাশটা একটা ইঞ্জিন যাচ্ছিল, ইঞ্জিনটা এসে আমার মুখে পুরো ধুলো জড়িয়ে দিয়ে চলে গেল। খুব অসভ্য একটা ট্রেন, কোনো নেই কিছু না। যাই হোক, তারপরে দেখতে দেখতে একটা শালিক দেখছি খুব সুন্দর খেলা করছে, তো ওকেও আমি একটুখানি আমার ভিডিও ক্যামেরায় বন্দি করলাম। আমার এরকম পাখি দেখতে না খুব ভালো লাগে, উড়ে চলে যায়। তো এও উড়ে চলে গেছিলো, তখন আমি ক্যামেরাটা আবার অফ করে দিয়েছিলাম। তো দেখতে দেখতে ওই পাশের ট্রেনটাও ঢুকে গেছে, এসে দেখো চলে এসেছে ওই পাশের ট্রেনটাও। তো দেখো খুবই ফাঁকা ছিল, আমি ধরবো 4:12 ট্রেন এই পাশে। তো অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, বেশিক্ষণ হয়নি। আমি গ্যারেজে সাইকেলটা রেখে আমি এসে স্টেশনে বসেছি, তখন বাজে 4:10। আর 2 মিনিট পর আমার ট্রেনটা ঢুকে যাবে। তো আমি ট্রেনে উঠে চলে যাবো আমার বগুড়া ডেস্টিনেশনে পড়তে। তো তারপরে দেখতে পেলাম যে আমার ট্রেন ঢুকে গেছে। তারপরে আমি ট্রেনেও উঠে গেলাম, ট্রেনে ওঠার পরে বান্ধবীতে দেখা হয়ে গেল। তারপরে এই দেখো আমরা একটুখানি স্টেশন বসেছিলাম, তারপরে পুলিশ কাকু ফুচকা খাচ্ছিলো, তারপরে আমরা একটু ফুচকাটা নিয়ে নিলাম। ফুচকা খেয়ে আমি বাড়ি যাই। তোমার সবাই ভালো থেকো, টাটা।